হ্যালো ভিউয়ার্স, আজ আমি দেখাবো 3x3 একটা রুবিক্স কিউব আপনারা কীভাবে সূত্র অ্যাপ্লাই করে এটা হচ্ছে মিলাবেন। তো আমি প্রথমে বেশ কয়েকটা জিনিস বলে দিচ্ছি, সেটা একটু মনে রাখবেন। আপনার উপরের পাশটা ধরবেন আপ, এটা হচ্ছে আপ, এবং এটা হচ্ছে ডান সাইডটা হচ্ছে এটা হচ্ছে রাইট, আর এটা বাম সাইডটা হচ্ছে এটা হচ্ছে লেফট। আমি এখানে বলে দিচ্ছি, ইউতে হচ্ছে আপ, আর্থ হচ্ছে রাইট, তারপর এলতে হচ্ছে বাম পাশ অর্থাৎ লেফট, আর ডিতে হচ্ছে ডাউন। এখন এই যে কিছু কিছু জায়গায় আছে প্রাইম দেওয়া আছে, প্রাইম হচ্ছে ব্যাক, এটা হচ্ছে রাইট, রাইট ব্যাক, আপ, আপ ব্যাক, লেফট, লেফট ব্যাক। তো এইভাবে আপনাদের গুলো মিলাতে হবে। তো প্রথম লেয়ারটা মেলানোর জন্য কোনো সূত্র নয়, আমি এটা একটু গুলিয়ে দিই। আমি এটা ঘুরিয়ে নিলাম। এবার আপনাদের যে কোনো একটা সেন্টার নিতে হবে। তো ধরুন আমরা 7-8টাকে সেন্টার হিসেবে ধরে নিলাম। এখন এটা আমরা নিচে দিয়ে দেব। নিচে দেওয়ার পরে আমাদের এই উপরে চারপাশে 4টা সাদা নিয়ে আসতে হবে। তো মাঝখানে যেহেতু আমাদের একটা সাদা আছে, এখন আমরা বাদ বাকি 3টা নিয়ে আসবো। তো ঘুরিয়ে নিই, একটা নিলাম, একটা নিলাম, দেখুন আমাদের চারপাশে 4টা সাদা নিয়ে আসলাম, আর আমাদের সেন্টার কিন্তু এখানে সাদা, অপোজিট পাশে নেব, এটা একটু খেয়াল রাখবেন। নেওয়ার পরে এখন সাদার এখানে কি কালার আছে আমাদের সবুজ। এখন সবুজটা আমাদের সবুজে সোজাসুজি নিব। নেওয়ার পরে এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ঘুরিয়ে দেব। পরেরটাও একই করব, আমরা নীলটা মিলিয়ে নিই। নীলটা মিলিয়ে এটাও 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেব। তারপর হচ্ছে আপনার লাল, লালটা মিল আছে, এটা আমরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিলাম। কমলাটা মিলাবো, কমলাটা মিলিয়েও আমরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিলাম। তারপরে দেখুন আমাদের এখানে একটা প্লাস তৈরি হলো। হওয়ার পরে আমাদের এই কোণাগুলো মিলাইতে হবে, কালার দিয়ে কোণাগুলো কীভাবে মিলাবেন। তো দেখুন আমাদের এই সাদাটা এখন এখানে মিলাবো। সাদার অপোজিটে কী কী কালার আছে সেটা দেখি, কমলা আছে আর নীল আছে। তো আমাদের এখানে নীল আর এই পাশে কমলা, অর্থাৎ এই কোণাটায় এই সাদাটা ঢোকাইতে হবে। তাহলে আমরা কী করে এটা এক কাটি করে দিয়ে, সরি, আমাদের এই পাশে নিতে হবে, নিয়ে এটা নিচে নামাবো। নিচে নামানোর পরে এটা দেবো। দেখুন সাদায় সাদা মিলে গেল এবং নীলে নীলে মিলে গেল। এবার আমরা এটা উপরে তুলে দেব, আমাদের এই পাশটা মিলে গেল। এবার এভাবে প্রত্যেকটা কোণায় আপনাকে মিলাইতে হবে। যেমন এটা আছে লাল, সবুজ এবং সাদা। তো আমরা এটা সবুজ, এখানে সবুজ আছে, এই পাশে লাল, অর্থাৎ এই কোণাটা এটা বসবে। তো আমরা ওই আগেরটার মতো করে এটা এক ঘাট সরিয়ে নিই এবং এটা নিচে নামিয়ে আপনার এটা দিয়ে দিই, অর্থাৎ এই দেখুন কমলাটা, সরি সবুজটা মিলে গেল, এবং এটা তুলে দিই। তারপরে এই পাশটা আমাদের মিলে গেল। এর পরবর্তী কর্নার দুটো মিলাতে হবে, এটা হচ্ছে আপনার সবুজ আর কমলা। তো আমাদের সবুজ আর কমলা কোথায় আছে দেখি, এই পাশে সবুজ, এই পাশে কমলা, অর্থাৎ এই কোণাটায় দিতে হবে। এটা ঘুরিয়ে নিয়ে আসি, আনার পরে এটা নিচে নামিয়ে দিই এবং এটা দিই, এবং সাদা এবং নীলে মিলে গেল, এর এটা উপরে তুলে দেবো। তারপরে আমাদের আর একটা কর্নার বাকি আছে, এখন এই কর্নারটা এটা নিতে হবে। তো এটা নেওয়ার জন্য আমাদের কী করতে হবে, এইটা দেখুন এই সোজাসুজি নিয়ে এই পাশে দিব, দেওয়ার পরে এটা নিচে নামাবো, নামানোর পরে এটা আবার ঘুরিয়ে দেবো। এই সাদা এবং নীলে মিলে গেল, এবার আমরা উপরে তুলে দেবো। দেখুন আমাদের প্রথম লেয়ারটা মিলে গেল, সাদাগুলো মিলে গেল, এবং এর নিচের লেয়ারটাও মিল আছে চারি সাইডে। এবার আমাদের এই সূত্রগুলো ব্যবহার করতে হবে। এখন সূত্রগুলোর ব্যবহার কীভাবে করতে হবে, অবশ্যই সূত্রগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব। তারপরেও এখন দেখুন আমাদের কালার মিলে একটা কাজ করতে হবে, সেটা হলো যে এই যে কমলার সাথে আমরা কমলাটা মেলালাম, মেলানোর উপরে দেখতে হবে উপরে কোন কালারটা আছে, উপরে আছে আমাদের নীল। এখন এই নীলটা আমাদের কোন পাশে আছে, রাইট সাইডে। এখন তাহলে আমরা রাইটের সূত্রটা আমাদের
অ্যাপ্লাই করতে হবে। তাহলে রাইটের সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমি আগেই বলেছি ইউ কোনটা আর কোনটা, তাহলে সেইভাবে আমরা করি। তো যেহেতু মিল আছে আমরা রাইটের সূত্রটা ব্যবহার করব। আপ রাইট আপ ব্যাক রাইট ব্যাক আর আপ ব্যাক ফ্রন্ট ব্যাক আপ ফ্রন্ট। দেখুন আমাদের এই গোটাটা এখানে চলে আসলো, এটা মিলে গেল। এভাবে প্রত্যেকটা মিলাইতে হবে। তো এই লালের সাথে আমাদের লালটা মিলালাম। এবারে দেখুন উপরে আছে আমাদের নীল, এই নীলটা আমাদের কোন পাশে সেটা দেখতে হবে, এই পাশে আসা, অর্থাৎ এখানে লাল আসবে, এখানে নীল চলে আসবে। তো এখন আমরা লেফটের সূত্র ব্যবহার, যেহেতু আমাদের বাম পাশে আছে আমরা লেফটের সূত্রটা ব্যবহার করি। প্রথম হচ্ছে ইউ ড্যাশ এল ড্যাশ ইউ এল ইউ ফন্ট ইউ ড্যাশ ফন্ট ড্যাশ। দেখুন আমাদের এটা চলে আসলো। এবার আমাদের এই দুইটা মিলাতে হবে। দেখুন এখানে সবুজে সবুজে মিল আছে, উপরে লাল আছে, এখন লালটা আমাদের এখানে নিয়ে আসতে হবে। তো আমাদের লেফট সাইডটা আছে, আমরা আবার লেফটের সূত্রটা ব্যবহার করি। ইউ ড্যাশ এল ড্যাশ ইউ এল ইউ ফন্ট ইউ ব্যাক ফন্ট ব্যাক। দেখুন আমাদের এটাও মিলে গেল। এবার হলো আমাদের এই কর্নারটা মিলাতে হবে শুধুমাত্র। তো এই পাশে কমলা, সেটা দেখে কোন পাশে আছে, কমলার সাথে কমলাটা মিলে রাখলাম। উপরে আছে আমাদের সবুজ, সবুজটা আছে লেফটে, তাহলে আমাদের আবার লেফটের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। লেফটের সূত্রটা আমরা আর একবার ব্যবহার করি। ইউ ড্যাশ এল ড্যাশ ইউ এল ইউ ফন্ট ইউ ব্যাক ফন্ট ব্যাক। দেখুন আমাদের দ্বিতীয় লেয়ার পর্যন্ত সব মিলে গেল। এখন দ্বিতীয় লেয়ার মিলার পরে আমাদের প্লাসের সূত্রটা ব্যবহার করতে হবে, অর্থাৎ উপরে আপনার এই সবুজ দিয়ে প্লাস বানাইতে হবে। তো প্লাস বানানোর জন্য আমাদের এই প্লাসের সূত্রটা ব্যবহার করব। তো চলুন আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করি। এটা যেহেতু মিল আছে, এটা মিল রেখে আমরা করি। তো প্রথমে আপনার এখানে যেহেতু কোনো এল সিস্টেমে নাই, তো আপনারা এই যে কর্নারটা আছে এটা এইভাবে রাখবেন। রাখার পরে আপনাকে এই প্লাসের সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে কাছে ফন্ট রাইট আপ রাইট ব্যাক আপ ব্যাক ফন্ট ব্যাক। দেখুন এখানে আমাদের এবার তিন কোনোভাবে, তাহলে এটা আমরা আরেকবার ঘুরিয়ে নিই এইভাবে। তারপরে এটা যখন এইভাবে আসবে তখন আপনি আবার প্লাসের সূত্রটা ব্যবহার করেন। ফন্ট রাইট আপ রাইট ব্যাক আপ ব্যাক ফন্ট ব্যাক। এটা তখন আমাদের মাঝখান থেকে এল চলে আসছে। এর যখন এল চলে আসবে তখন আপনি সম্পূর্ণটা ঘুরিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি আবার প্লাসের সূত্রটা ব্যবহার করেন। ফন্ট রাইট আপ রাইট ব্যাক আপ ব্যাক ফন্ট ব্যাক। এটা তখন আমাদের প্লাস হয়ে গেছে। এই এই প্লাসটা আমাদের হয়ে গেছে। এবার আমাদের মিডিল মিলাইতে হবে। তো মিডিল আমাদের এটা মিলে আছে, এটাও মিলে আছে। তো দেখি আমরা ঘুরিয়ে দেখি অন্য কোনোটা মিলে কিনা। আমাদের অপোজিট সাইডে মিলতেছে। তো ঠিক আছে, আমরা যেটা মিল আছে সেটা আমার হাতের সোজা বাম সাইডে রাখি। রাখার পরে আমরা আবার এই সূত্রটা ব্যবহার করি, এই মিডিলের সূত্রটা। রাইট আপ ব্যাক রাইট ব্যাক আপ ব্যাক রাইট আপ ব্যাক রাইট ব্যাক আপ ব্যাক। দেখুন আমাদের কোনোটা মিলছে কিনা। আচ্ছা না, এটা যেহেতু এটা মিলছে, এটা আমরা আবার হাতের সোজাসুজি রাখি। এটাকে আমরা আবার মিডিলের সূত্রটা দিই। রাইট আপ ব্যাক রাইট ব্যাক আপ ব্যাক রাইট আপ ব্যাক রাইট ব্যাক আপ ব্যাক। তো দেখুন এবার আমাদের কোনোটা মিলছে কিনা। লাল, দেখুন আমাদের লাল এবং সবুজটা মিডিলটা মিলে গেছে, আমাদের চারটে মিলে গেছে লালে। এবার আমাদের কর্নারটা ঠিক করতে হবে। আমাদের কর্নারগুলো সব ঠিক আছে কিনা দেখেন। দেখুন একই পাশে আছে সবুজ লাল এবং উপরে হলুদ। সবুজ হলুদ লাল আছে, কমলাটা চলে আসছে, অর্থাৎ আমাদের কর্নার মিল নাই।
দেখি আমাদের কোনো কর্নারটা মিল আছে কিনা। আমাদের কোনো কর্নারটাই মিল নাই, তাহলে আমরা এখন একটা কর্নারের সূত্র ব্যবহার করব। আমাদের কোনো কর্নারটা মিল নাই, তো কর্নারের সূত্রটা ব্যবহার করতে হবে এল ব্যাক আপ রাইট আপ ব্যাক এল আপ রাইট ব্যাক আপ ব্যাক। এই দেখুন আমাদের কোনো কর্নারটা মিলছে কিনা। এই দেখুন আমাদের এই কর্নারটা মিলে গেছে, এই কর্নারটা মিললে তো আমাদের যে কর্নারটা মিলেছে সেটা আমার এই রাইট সাইডে ফ্রন্টে রাখবো। রাখার পরে আমরা সেম সূত্রটা আরেকবার দিই, এল ব্যাক আপ রাইট আপ ব্যাক এল আপ রাইট ব্যাক আপ ব্যাক। এটা দেখুন আমাদের কর্নারগুলো মিলছে কিনা। সবুজ সবুজ, কমলা কমলা, হলুদ হলুদ, এটাও মিল আছে, লাল নীল এবং হলুদ, অর্থাৎ আমাদের কর্নারগুলো মিল আছে। এবারে দেখুন যে সাইডটা মিল আছে আপনার ওইটা হাতে বাম পাশে রাখবেন। রাখার পরে আপনাকে ফিনিশিংয়ের সূত্রটা দিতে হবে। ফিনিশিংয়ের সূত্রটা দিলে আপনার সম্পূর্ণ কিউজটা মিলে যাবে। তো ফিনিশিংয়ের সূত্রটা দেওয়ার সময় আপনি কিন্তু ঘোরাবেন না, কিউজটা সোজাসুজি রাখবেন। রাখার পরে আপনি সূত্রটা অ্যাপ্লাই করেন, রাইট ব্যাক ডাউন ব্যাক রাইট ডাউন, রাইট ব্যাক ডাউন ব্যাক রাইট ডাউন, রাইট ব্যাক ডাউন ব্যাক রাইট ডাউন, রাইট ব্যাক ডাউন ব্যাক রাইট ডাউন। দেখুন আমাদের এটা এই কালারটা মিলে গেছে, উপরে এবং নিচে মিলে গেছে। তো আমরা তখন একটা ঘুরিয়ে দেবো, যেহেতু আমাদের এই পাশটাও মিল আছে তাহলে আমরা আর একবার ঘুরিয়ে দিই। এবারে এটা মিলাতে হবে, আবার একই সূত্র আমরা ব্যবহার করতে থাকবো, রাইট ব্যাক ডাউন ব্যাক রাইট ডাউন, রাইট ব্যাক ডাউন ব্যাক রাইট ডাউন। দেখুন এটা আমাদের মিলে গেল। মিলে যাওয়ার পরে আর আপনার কিছু করতে হবে না, আপনার কিউজটা সম্পূর্ণভাবে মিলে গেছে। দেখুন সো ভিউয়ার্স, আপনি এই সূত্রগুলো ব্যবহার করে একটা রুবিক্স কিউব সুন্দরভাবে মিলাইতে পারবেন। তবে এটা যত আপনি ব্যবহার করবেন তত তাড়াতাড়ি শিখতে পারবেন। ধন্যবাদ সকলকে।